ভার্সেস আমাদের নতুন ফেস্টিভ্যাল পিনাট বাটার কাপ। দেখা যাক গর্ডন রামসির কোনটা বেশি ভালো লাগে। চোখটা বন্ধ করো, আমি এই দুটোকে মিক্স করে দিই। নাও এবার যে কোনো একটা তুলে খেয়ে নাও। ও এবার খাচ্ছে। গন্ধটা তো দারুণ, খুবই স্মুথ। এবার আরেকটা ট্রাই করো। এটা রাফ, এটা ঠিক পিনাট বাটারের মতো খেতে নয়, এটা একটু ড্রাই, আর চকলেটটা এটার সাথে ঠিক মানাচ্ছে না। সেক্ষেত্রে আমি যদি আবার খেতে চাই তাহলে সেটা প্রথমেরটা হবে। ও দারুণ ব্যাপার, থ্যাংক ইউ।